হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ওয়েলকাম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। তবে আজ আমি আমার নিজের কোনো রেসিপি শেয়ার করব না। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মেয়ের হাতে তৈরি করা ফুলকপির পাকোড়া। ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার ভিডিওগুলো প্রথম দেখেন, তাহলে নতুন নতুন আরও রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা অল বেল বাটন প্রেস করুন আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ফুলকপির পাকোড়া তৈরি করতে স্বাদমতো লাগছে লবণ, বেকিং সোডা কোয়ার্টার চা চামচ, হাফ চা চামচ লাগছে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর লাগছে জিরার গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, আদা বাটা লাগছে হাফ চা চামচ, রসুন বাটা লাগছে হাফ চা চামচ। আর এখানে দুইটি মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। আর লাগছে বেসন 1 কাপ পরিমাণ, চাউলের গুঁড়া লাগছে হাফ কাপ পরিমাণ। এবার এই ফুলকপির ফুলগুলো সেদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার এই মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই মশলাগুলো যখন ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে আগে থেকে পরিষ্কার করে রাখা ফুলকপিগুলো। আর এই ফুলকপি বেশি সময় সেদ্ধ করা যাবে না। এই ফুলকপিগুলো যখন 80% সেদ্ধ করা হবে তখনই এই ফুলকপিগুলো নামিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব 4 থেকে 5 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পর। আর এই 5 মিনিটের মধ্যেই আমার ফুলকপিগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এই গরম পানি থেকে এই ফুলকপিগুলো তুলে নিব। ফুলকপির পাকোড়া তৈরি করার জন্য একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম বেসন, তারপর দিয়ে দিলাম চাউলের গুঁড়া, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ দিলাম, দিয়ে দিলাম বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার অল্প অল্প পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করব। আর পানিটা প্রথম অবস্থাতেই একেবারেই বেশি দেওয়া যাবে না, তাহলে মিশ্রণটা পারফেক্ট হবে না। আমি যেভাবে অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটা করে নিচ্ছি আপনারাও ঠিক সেমভাবেই করে নেবেন। এই তো আমার মিশ্রণ রেডি করা হয়ে গেছে। আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন আমার মিশ্রণের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে। আমার পকোড়া তৈরি করার সকল প্রস্তুতি শেষ। এবার আমি পকোড়াগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ। আপনারা তেলটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ফুলকপিগুলো বেসনে ডুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আমি আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, তার কারণ আমি তো প্রথমেই আপনাদেরকে বলেছি আজ আমার মেয়ের হাতে তৈরি করা রেসিপি শেয়ার করছি। সব সময় নিজের ভিডিওতে ভয়েস ওভার করি, আজও সেইভাবেই ভয়েস ওভার করছি। প্লিজ আপনারা এটা ইগনোর করবেন বা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এই ফুলকপির পকোড়া আমার মেয়ে অনেক সুন্দর করে তৈরি করে এবং খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি হয়।
আপনারা চাইলে এই রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো। আর রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার ইউটিউবে স্বর্ণাস কুকিং হাউস চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আমি কথা বলতে বলতে আমার এক ব্যাচ পকোড়া ভাজা হয়ে গেছে। আমি এগুলো তুলে নিয়ে সেমভাবেই দিয়ে দিচ্ছি আরও এক ব্যাচ পকোড়া। এই তো আরও এক ব্যাচ পকোড়া দেওয়া হয়ে গেছে। এবার এই পকোড়াগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে যাতে কোথাও কালার কম বেশি না হয়। আর এই পকোড়া ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো হিটে দিয়ে ভেজে নিতে হবে, তা না হলে উপরে খুব দ্রুতই কালার চলে আসবে, ভিতরে ভালোভাবে কুক হবে না। আমার এক ব্যাচ পকোড়া ভাজতে সময় লেগেছে 4 মিনিট মতো। আমার আরও এক ব্যাচ পকোড়া ভাজা হয়ে গেল। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, পকোড়াগুলো দেখতে কতটা ইয়াম্মি লাগছে। পকোড়ার উপরেও যেমন ক্রাঞ্চি হয়েছে, ভিতরটাও ততটাই সফট হয়েছে। দেখেন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।